হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমার জেড রোলার আনবক্সিং করলাম। এটা আমি অলরেডি ওপেন করে নিয়েছি। তো এটা আমার জেড রোলার। আজ থেকে আমি এটা ফার্স্ট ইউজ করা শুরু করব ফেশিয়াল ম্যাসাজের জন্য। আর এটা ইউজ করা খুবই সহজ। আর এটা ইউজ করার আগে ফেসে কোনো অয়েল, কোকোনাট অয়েল, অলিভ অয়েল কিন্তু না হলে কোনো ভালো সিরাম দিয়ে নিলে খুব ভালো হয়। তো এটার আমি তোমাদেরকে রিভিউ দেবো 1 সপ্তাহ ইউজ করার পরে। আজ থেকে আমি ফার্স্ট ইউজ করব। আমি অলরেডি ফেসে কোকোনাট অয়েল লাগিয়ে নিয়েছি। তো এটা দিয়ে সব সময় এরকম এরকম করে ওপর দিকে ম্যাসাজ করে। আমি জাস্ট দেখাচ্ছি, আমি এখন করছি না। আর এই ছোটোটা দিয়ে চোখের নিচে যদি কোনো পাফ থাকে, এজিং লাইন থাকে, এগুলো সব রিডিউস করে দেবে। আর গলা নিচের দিকে ভালো লাগলে